হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আরো একবার ওয়েলকাম আমার চ্যানেলে। আজকে আমি বানাচ্ছি কাঁকড়া কষা। তার জন্য আমি সবচেয়ে প্রথমে নিয়ে নিয়েছি কাঁকড়া। তো চলো বেশি দেরি না করে রেসিপিটা স্টার্ট করা যাক, আর কি কি লাগছে দেখে নেওয়া যাক। সব থেকে প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি।
কাঁকড়া কষা তো প্রায় রেডি, আর আমার তো কাঁকড়া খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিওটা সব থেকে আগে দেখার জন্য। ততক্ষণ অবধি সঙ্গে থাকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।